বা আপনার ভিডিও দেখলেই বোঝা যায় যে আমরা পাশে মানে যখনই আসি তখনই হ্যাপি থাকেন। একটাই প্রশ্নের একটাই উত্তর, ভাই গ্রাফিক্স কার্ডের মানে দামটাই। আসসালামু আলাইকুম, হাসান ব্লগসের আরো একটা পিসি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আমাদের আজকের ভিডিওটা আমরা তৈরি করেছি মাত্র ৮০,০০০ টাকার মধ্যে। আমাদের পিসি বিল হয়েছে সোহেল রানা ভাইয়ের জন্য, আর উনি আসছে সাতক্ষীরা থেকে। আজকের বিলটাও কোনো গ্রাফিক্স কার্ড নেই, সো হতাশার কোনো কারণ নেই। ৮০,০০০ টাকার মধ্যে ২২ ইঞ্চি একটা মনিটর সহ 5600G এই পপুলার প্রসেসরটা দিয়ে পিসি বিল্ড হয়েছে। বিল্ডের সাথে কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে যেগুলো আপনাদের অনেকেরই জানা নাই, আবার অনেকেই জানেন। সো শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করতেছি যাদের বাজেট 80,000 টাকা তারা এই ভিডিওটা থেকে আইডিয়া নিতে পারবেন। বাই দ্য ওয়ে, আজকে যে স্যুটটা পরেছি এটা আমার সাইদুল ভাই গিফট করছে আমাকে। থ্যাঙ্কস ভাই আপনাকে। আর বিষয়টা হচ্ছে যে 9 একটা পাঞ্জাবি গিফট করছিল আমাকে। 9, তুমি যদি এই ভিডিও দেখে থাকো ভাইয়া, পাঞ্জাবিটা ঠিক মতো লাগছে কিনা জিজ্ঞেস করছিলা। একটু বড় হয়ে গেছে, চেঞ্জ করে নিছি, কোনো সমস্যা নাই। থ্যাঙ্কস তোমাকেও। আজকের ভিডিওটা শুরু করার আগে আবারও বলতেছি, যারা নতুন দর্শক আছেন আমার, যারা রেগুলার হাসান ভাইয়ের ভিডিও দেখেন, ভুলে হয়তো আপনি এখনও সাবস্ক্রিপশন বাটনটা অন করেন নাই। যদি এই ভুল আপনি করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা এখনই অন করে দেন। আর নোটিফিকেশন অন করতে একদমই ভুলবেন না যদি আপনি আমার সব ভিডিও সবার আগে পেতে চান। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। সো ইন্ট্রোর পর চলে আসছি, আর আমাদের সামনে দাঁড়িয়ে আছে আমাদের সোহেল ভাই। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? আমি এই তো দেখতেছেন আপনি যেরকম, যে আপনি তো অলওয়েজ হ্যাপি থাকেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, শুকরিয়া আদায় করে নিলাম। আর আরেকটা কথা হচ্ছে, আমি অলওয়েজ হ্যাপি থাকি না। কে বলছে? ভাই আপনার ভিডিও দেখলেই বোঝা যায় যে আমরা পাশে মানে যখনই আসি তখনই হ্যাপি থাকেন, আর আদারওয়াইজ মনে হয় আনহ্যাপি। আপনারা যখন সামনে থাকেন তখন খুব হ্যাপি থাকি, আর আপনারা যখন চলে যান সত্যি খুব খারাপ লাগে। কারণ ভালোবাসার মানুষগুলো কাছে থাকলে সবসময় ভালো লাগে, তাই না? জি ভাই। সোহেল ভাইয়ের বাসা কোন জায়গায়? ভাই আমার বাসা সাতক্ষীরা জেলা কলারোয়া থানা। আচ্ছা, অনেক দূর থেকে আসছেন। জি ভাই। কত দিয়ে বিল করলেন পিসি? আমার বাজেট ছিল 83K এমন। তো ভাইয়া যখন কনফিগার করলো তখন 8 এর ভিতর 80-র মধ্যে হয়ে গেছে। 3000 টাকা আমার দিয়ে দেন। 3000 টাকা বেশি হয়েছে না? ওটা দিয়ে দেন। ওটা কি করবেন নিয়ে? আচ্ছা দিয়ে দিবানি। ওকে, ভিডিওর পরে নিয়ে নিচ্ছি। যাই হোক, সোহেল ভাইয়ের পিসি দিয়ে আসলে কি কাজ করবে আমরা ভাইয়ের কাছে একটু জানতে চাইবো। আর এই Ryzen 5 5600G কেন, এই প্রসেসরটাই কেন? মানে আমার লাস্ট 20টা ভিডিও যদি আমি বের করি, আমার মনে হয় 19টাই হবে এই প্রসেসর, তাই না? একটাই প্রশ্নের একটাই উত্তর, ভাই গ্রাফিক্স কার্ডের মানে দামটাই। ওকে, গ্রাফিক্স কার্ডের দাম অনেক বেশি। অনেকেই স্বাদ থাকলেও কিনতে পারতেছেন না, কারণ এটা এতটাই বেশি হয়ে গেছে, ওভার প্রাইস হয়ে গেছে। 1050 Ti কার্ডটার দাম মার্কেটে এখন 26, 27, 28 এরকমের সেল হয়। যে কার্ডটা একসময় 14,000 টাকা বিক্রি করতে আমাদের কষ্ট হইতো। সো অলমোস্ট ডাবল। দেখেন, এইদিকে গ্রাফিক্স কার্ড নিয়ে আমরা এত কথা বলি, পাশে আরও অনেকগুলো প্রোডাক্টের প্রাইস ডাবল হয়ে গেছে, সেদিকে আমাদের খেয়াল নাই। যেহেতু আমার ভিডিও ইনফরমেটিভ, আপনারা মেসেজ পাবেন, সব ধরনের ইনফরমেশন দেওয়ার ট্রাই করি। সো এই জিনিসটাও একটু জানায় রাখি, যারা দীর্ঘ 6 মাস যাবৎ কখনো প্রিন্টারের প্রাইস সম্বন্ধে মার্কেটে যাচাই করেন নাই বা জিজ্ঞেস করেন নাই, যারা স্ক্যানারের প্রাইস জিজ্ঞেস করেন নাই, তাদের জন্য একটু জানিয়ে রাখি, গ্রাফিক্স কার্ডের দামের পাশাপাশি একই হারে পাল্লা দিয়ে মনিটর যেমন বাড়ছে প্রিন্টারগুলোর দাম। অবাক হবেন শুনলে যে 3110 যে প্রিন্টারটা আছে ইপসনের, এই প্রিন্টারটা একসময় আমি 14,000 টাকাও সেল করছি, আমার মনে আছে। সেই একই প্রিন্টার এখন 31,000 না 32,000 টাকায় সেল হয়। ইনফ্যাক্ট কিছুদিন আগে আমার এক ফ্রেন্ড একটা স্ক্যানার কিনতে আসতেছিল, আমাকে ফোন দিছিল কত টাকা নিয়ে আসবো বাসা থেকে। তো আমি আমার আগের ধারণা থেকে 4600 টাকা বলতেছিলাম, ক্যাননের একেবারে সবচেয়ে কম প্রাইসের যে স্ক্যানারটা আছে। মার্কেটে আসার পরে সে আমাকে বলতেছে, দোস্ত 10,000 টাকায়ও খুঁজলাম, পাইলাম না। সো স্ক্যানারের প্রাইস বাড়ছে হলো প্রিন্টারের দাম, অনেক কিছু দামই বাড়ছে। আমরা শুধু গ্রাফিক্স কার্ড নিয়ে নাচানাচি করতেছি। তো ভাই, দাম বাড়লে আমাদের কাজ আটকে থাকবে না, কাজ করতে হবে, চালিয়ে যেতে হবে, সমস্যা না। এই 5600G যে প্রসেসরটা নিয়ে ভাইয়া আসলে পিসি বিল করলো, এটা দিয়ে কিন্তু ওনার কাজগুলো চলে যাবে, হবে তো নাকি? কি কাজ করবেন ভাই? আসলে আমি ওয়েব ডেভেলপমেন্ট শিখতেছেন, আর পাশাপাশি অন্য কিছু? পাশাপাশি ভিডিও এডিটিং একটা চ্যানেলও আছে। আচ্ছা আচ্ছা, কি নাম চ্যানেলের? KKM সেন্টার মিউজিক ভিডিও। ওকে, তাহলে তো ভাই গান টান করেন মনে হয়? মাঝে মধ্যে করা হয় আর কি। ওকে, যাই হোক, আমাদের আজকের বিলটা আমরা খরচ করছি একেবারে সমান 80,000 টাকা। আর বিলের সাথে কিছু কম্পোনেন্ট দেখাবো, আপনাদেরকে আইডিয়াও দিব। ভালো থাকবেন সোহেল ভাই। ওকে ফাইন, এবার প্রত্যেকটা কম্পোনেন্ট সম্বন্ধে আপনাদেরকে একটু আইডিয়া দেই। যদিও আপনারা আমার থেকে অনেক এক্সপার্ট এবং এই সম্বন্ধে আপনাদের আইডিয়া অবশ্যই আছে, কারণ আমি অলরেডি অনেকগুলো ভিডিওতে বলেছি। তারপরেও নতুন করে আরও একবার, 5600G এই প্রসেসরটা আছে Ryzen 5 এর। ক্লক স্পিড হলো 3.9 বেজ, এবং বুস্ট করলে এটা 4.4 GHz পর্যন্ত স্পিড দিবে। 6টা কোর, 12টা থ্রেড।
19 MB হলো ক্যাশ। এই হলো এর বৃত্তান্ত। আর এর থেকে বেশি কিছু জানার থাকলে এখনই অফিসিয়াল যে পেজ আছে, অফিসিয়াল যে ওয়েবসাইট আছে এমডির, সেখান থেকে একটু জেনে নেন। আমাদের আজকের বিল্ডের সাথে মাদারবোর্ড ইউজ করা হয়েছে অরাসের B550M অরাস প্রো পি। চমৎকার এই মাইক্রো এক্স মাদারবোর্ডটা ভাইয়া ইউজ করছে। আর বিল্ডের সাথে পাওয়ার সাপ্লাই আছে কোর্সায়ারের CB550 দেখে যেটা মনে হচ্ছে ফিউচারে একটা ভালো গ্রাফিক্স কার্ড অ্যাড করার চিন্তা ভাবনা ওনার আছে। যাই হোক, এরকম প্ল্যানিং করে পিসি বিল করবেন, তাহলে প্রবলেম হবে না। আমাদের আজকের বিল্ডের সাথে র্যাম ইউজ করা হয়েছে কোর্সায়ারের ভেনজেন্স 8GB 3200 মেগাহার্টজের 2টা র্যাম 16GB। আর এখানে বক্সটা হোয়াইট, বাট ভাইয়া বিল করছে ব্ল্যাকটা দিয়ে। আর আমরা ভিডিওতে দেখানোর জন্য আসলে এই প্যাকেটটা ইউজ করতেছি। ভিতরে দেখতে পাচ্ছেন র্যামটা আছে হোয়াইট কালারের। সো হোয়াইট র্যামগুলো আমাদের স্টক অ্যাভেলেবল আছে। এই প্রোডাক্টটা প্রায় শর্টেজ দেখা যায়। সো এখন যাদের হোয়াইট র্যাম লাগবে চলে আসেন। বিলের সাথে মনিটর ইউজ করা হয়েছে স্যামসাংয়ের 22 ইঞ্চ ফুল এইচডি IPS প্যানেল সহ। মনিটরটা মোটামুটি ভালোই, খারাপ না, বাজেটও কিন্তু কম, এইচপির থেকে অ্যাটলিস্ট কম আছে। আরও কিছু কম্পোনেন্ট আছে, যেমন ধরেন SSD আছে টিমের 256GB। আর এই একই রকম প্যাকেটে 2 ধরনের টিমের SSD পাওয়া যায়। আমি আরও একটা SSD আমার হাতে নিয়ে একটু দেখাতে চাই। এবার একটু ক্যামেরাটা ক্লোজ। 2টা SSDর মধ্যে দেখেন একই রকম দেখতে, কিন্তু পার্থক্যটা কেউ বুঝতেছেন? একটার এটা এই জায়গাটাতে লক্ষ্য করলে দেখবেন 3 ইয়ার্স ওয়ারেন্টি, এখানে 5 ইয়ার্স। সো যেটার প্যাকেটে প্রোডাক্ট নাই সেটাই নিছে সোহেল ভাই, আর এটার ওয়ারেন্টি পাচ্ছে ভাইয়া 5 ইয়ার্স। কোনটা 3 ইয়ার্স আর কোনটা 5 ইয়ার্স এটা আরেকটা ভিডিওতে ডিটেলস বলে দিব। বিল্ডের সাথে আরও কিছু কম্পোনেন্ট আছে। কুলার আছে, এখানে রেড ড্রাগনের একটা সিঙ্গেল ফ্যানের এয়ার কুলার আছে। বাজেট থাকলে লিকুইড কুলার নেওয়ার ট্রাই করবেন। আর এরপরে কিবোর্ড আছে একটা মাল্টি ফাংশন কিবোর্ড, এটা হলো হ্যাবিট ব্র্যান্ডের 8GB গেমিং কিবোর্ড। চমৎকার এই কিবোর্ডটাও আছে। প্রাইসগুলো তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর যদি অন্য কোনো প্রোডাক্টের প্রাইস লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন বা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করেন। ফাইনালি চেসিসটা সম্বন্ধে একটু বলবো। টর্নেডো, এটা হচ্ছে সেফওয়ে ব্র্যান্ডের। আসলে সেফওয়ের যে কোম্পানি আছে তাদেরকে একটু জিজ্ঞেস করতে চাই, আপনাদের সবচাইতে বেশি সেল কোন কেসিংটা, সবচাইতে বেশি সেল হয় কোনটা? এক কথায় অ্যান্সার দিব সবাই, টর্নেডো। সবচাইতে বেশি এই কেসটা চলে, কারণ হচ্ছে এর প্রাইসটা খুবই রিজনেবল। মাত্র 3700 টাকার মধ্যে আপনি 4টা ফ্যান পাবেন 8GB সহ। সাইডে সামনে টেম্পার গ্লাস থাকবে এবং মোটামুটি ওভারঅল একটা গুড লুকিং কেস। আমাদের আজকের বিল্ডের সাথে এই ছিল কম্পোনেন্ট। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস স্ক্রিন থেকে একটু কালেক্ট করে ক্যালকুলেশন করে নেন, 80,000 হবে। আর আপনার বাজেট যদি 80,000-এর আশেপাশে হয় চলে আসেন মাল্টিপ্লান সেন্টারে, এরকম একটা পিসি বিল করে নিয়ে যান। তবে চেষ্টা করবেন যাতে এমন প্রোডাক্ট দিয়ে পিসি বিল করতে যাতে আপনার লস না হয়। অনেকেই ইদানিং আমার কাছে আসার পরে 3200G দিয়ে পিসি বিল করতে চান। হ্যাঁ, 3200G অবশ্যই একটা ভালো প্রসেসর, যদি সেটার প্রাইসটা 10,000 টাকার মধ্যে থাকতো। যখন আমি 8,000 টাকায় এই 3200Gর ভিডিও দিতাম পারফেক্ট ছিল। বাট এখন যদি আপনি 3200G দিয়ে পিসি বিল করতে চান আপনার খরচ হবে 17,500 টাকা। সো ডাবল প্রাইস দিয়ে আপনি নেবেন, বাট ডাবল স্পিড কিন্তু সে দিবে না, তার ক্ষমতা যতটুকু কতটুকুই। সো বেশি টাকা দিয়ে যেন কোনো প্রোডাক্ট কিনতে না হয়, আপনার যেন লস না হয়, সেজন্য অনেকেই কিন্তু AMD থেকে ডাইভার্ট হয়ে ইন্টেল দিয়ে পিসি বিল করতেছেন। আমার মনে হয় এটাই ওয়াইজ হবে। আমাদের আজকের বিল্ডের বাজেট ছিল 80,000। আবারও বলতেছি 80,000 টাকায় থাকবে না কোনো গ্রাফিক্স কার্ড। ফিউচারে গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন যাদের চিন্তা ভাবনা, এবং যারা চাচ্ছেন না আপাতত নর্মাল কম দামি কোনো গ্রাফিক্স কার্ড নিয়ে একটা রোস্ট বিল করতে, তাদের জন্য সাজেশন একটাই, 5600G নিয়ে নেন। যে গ্রাফিক্সটা দেওয়া থাকে এই প্রসেসরের মধ্যে সেটা দিয়ে আপনার কাজ চলে যাবে। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।